আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে লাস্ট রবিবারের ক্লিপ। ঈদের পরের রবিবার আর কি। ওটা আমাদের বেশ কিছুদিন আগে থেকেই প্ল্যান করা ছিল, যার জন্য আর চেঞ্জ করতে পারিনি এই ওয়েদারেও। আজকে দেখাচ্ছে সারা দিনই বৃষ্টি। আমরা যাচ্ছি হলো ভার্জিনিয়া বিচে। বৃষ্টির মধ্যে বিচে যাওয়া বোকামি একরকম। চাইলে চেঞ্জ করতে পারতাম, বাট বেশ কিছুদিনের আগের প্ল্যান, সো আর চেঞ্জ করলাম না। প্ল্যানটা এরকম ছিল যে ওইখানে একটা ভাইয়ার বাসা আছে, ওইখানে যাবে। সানিয়া সামিয়াদের খুব ক্লোজ ওরা। ওদের বাসায় যাবে, তারপর ভাইয়া ভাবি ওনাদের বাচ্চাদেরকে নিয়ে আমরা বিচে যাব এরকম। এই হচ্ছে 3 বাচ্চার অবস্থা। কিছু দূর যেতে না যেতেই ওরা ঘুমানোর চেষ্টা করছে। যদিও ইয়ানা পুরাপুরি ঘুম কিন্তু এর মধ্যে, কারণ ওর রেগুলার প্র্যাকটিস এটা। ও লং ট্রিপে সাধারণত ঘুমাতে ঘুমাতেই যায়। পিছনের সিটে ওর মতো করে ও কমফোর্টেবল হয়ে কুশন মানে মাথায় দিয়ে গায়ে একটা কমফোর্টার দিয়ে ও পুরো রাস্তা ঘুমিয়ে যায়। সানিয়া সামিয়াও ট্রাই করছিল, বাট ওরা আসলে ঘুমাতে পারছিল না। যাই হোক, ওরা ওদের মতো করে বিজি ছিল, আর আমরা আমাদের মতো গল্প করতে করতে পৌঁছে গেছিলাম। এই একটু সময় আমরা আসলে ট্রাফিকে পড়েছিলাম, যদিও ট্রাফিকটা অত বেশি খারাপ লাগেনি, কারণ নিজেদের মধ্যে কথা বলতে বলতেই চলে গিয়েছিলাম। আজকে জার্নির ম্যাক্সিমাম সময়টাই পেয়েছি এরকম মুষলধারে বৃষ্টি। বৃষ্টির মধ্যে লং ড্রাইভ কিন্তু ভালোই লাগে আমার কাছে। আর রাজীব ভাই খুব ভালো ড্রাইভ করে, সো আমি কমফোর্টেবল ছিলাম আর কি। মাঝে মাঝে বৃষ্টি থামলেও কিন্তু আকাশটা ছিল ঘন কালো মেঘে ঢাকা। সো ওয়েদারটা একটু অন্যরকম ছিল পুরো দিনটাই। এখন আমরা ঢুকবো টানেলের মধ্যে। এই টানেলের পুরো জার্নিটা আমার কাছে খুব কি বলবো, ভয়েরও লাগে আবার খুব ভালোও লাগে, মিশ্র একটা ফিলিংস। আগে থেকেই বুঝতে পেরেছিলাম বিচে গিয়ে অত বেশি এনজয় করতে পারবো না, বাট এই ট্রিপটা লং জার্নিটা আমার কাছে অনেক মজার ছিল। এবার কেন জানি না, হয়তো বা সবাই একসাথে গিয়েছি, সারা রাস্তা নিজেদের মতো কথা বলতে গল্প করতে করতে গিয়েছি, আর বাচ্চারা ওদের মতো করেছিল। সো ইয়ানার জন্য আমার কোনো টেনশন করতে হয়নি। এবার সবচেয়ে বড় রিল্যাক্স এটাই ছিল এই ট্রিপের। ও সানিয়া সামিয়াদের সাথে ছিল, ওই বাসায় গিয়ে ভাবির 2 বাচ্চা ছিল, তাদের সাথে ছিল। সো ও ওর মতো করে সময় কাটিয়েছে। আম্মু দেখো এটা না বড় প্লেট ছোট প্লেট আম্মু আর দিব মা ও বিরিয়ানি খাবে না ও বলে ভাত খাবে কেন ভাত খাবে মামি মামি সালাম নো আচ্ছা one more rice no auntie thank you আমি আসলে এসবের কিছুই জানতাম না যে ভাবির বাসায় লাঞ্চ করতে হবে, এবং উনি এসে দেখলাম পুরো টেবিল সাজিয়ে ফেলেছে। চিকেন কাবাব, তারপরে এটা ছিল গলদা চিংড়ি, ওইদিকে মাছ ছিল, ওটা বাটা মাছ, মগজ ভুনা, খাসির মাংস, ডিম, বিরিয়ানি, লাউ ডাল, ভর্তা, কোনো কিছুই বাদ ছিল না আর কি। ডেজার্টের পার্টটা তো রেকর্ডই করিনি। ভাবি বানিয়েছিল নিজে হাতে রসমালাই, অসম্ভব মজার। আর ভাবির বড় মেয়ে বানিয়েছিল ডাবের পুডিং, ওটাও খুব মজার ছিল। You don't want to mess with me, because if you mess with me, you're messing with my besties. What was that? That was bad, Sonia. That was super bad. বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি এখনও, আর বাচ্চারা আমাদেরকে এন্টারটেন করার চেষ্টা করছিল।
ভাইয়ারা গিয়েছে। ভাইয়া আসলে এইখানকার যে ভাইয়া, ওনার আসলে একটা বিজনেস আছে, গ্রোসারি শপ আছে, ওইখানে গিয়েছে দেখতে। বাচ্চাদের অবস্থা দেখে মনে হচ্ছে ওরা বিচের কথা ভুলেই গিয়েছে, বাট আমি একটু ভয়ে ছিলাম যে বিচে যদি না যেতে পারি ইয়ানা মনে হয় অনেক মন খারাপ করবে, বাট ইয়ানা ওদের সঙ্গে মিশে গিয়েছিল, ওদের সঙ্গে ভালোই খেলাধুলা করছিল। ওয়েদার কাস্টে দেখাচ্ছিল ঘন্টাখানিকের মতো বৃষ্টি নেই, সো সাথে সাথে বের হয়ে পড়েছি, আমরা আর সময় নষ্ট করিনি। বিচে মনে হয় আমরা 20 থেকে 25 মিনিটসের মতো ছিলাম, তার মধ্যে ওরা একটা সেকেন্ডও মিস দেয়নি, খেলছিল ওদের মতো করে, আর আমরা এনজয় করছিলাম ওদের দেখে। ইয়ানা দেখেন সবার চেয়ে সামনে যাচ্ছে, ওকে কি বলবো, আমি নিজেই তো নিজেকে কন্ট্রোল করেছি অনেক কষ্ট করে, আমি পানিতে এবার নামিনি, বাট ও কিন্তু পুরোটাই ভিজিয়ে ফেলেছে। বৃষ্টিটা কিছুক্ষণের জন্য থামলেও কিন্তু আকাশ ছিল ঘন কালো মেঘে ঢাকা, যে কোনো মুহূর্তে আবার বৃষ্টি নামবে, সো আমরা শুধু ওইটাই দেখছিলাম। সমুদ্র আমার ভীষণ টানে, এই আধা ঘন্টা 1 ঘন্টা আমার কিছুই হয় না, মনে হয় সারাটা দিন যদি এই পাড়ে বসে থাকতে পারতাম আর সমুদ্রের ঢেউ দেখতে পারতাম। আমার অনেক টায়ার্ড থাকলেও কিন্তু আমি সমুদ্রের পাড়ে আসলে আমার ওই টায়ার্ডনেস পুরা চলে যায়। ওর নিচের পোর্শনের পুরোটাই কিন্তু ভিজিয়ে ফেলেছে, আর ওর ব্যাগ রেখে এসেছে, কিন্তু ও ওই বাসায় গাড়িতেও নিয়ে আসেনি যে ও চেঞ্জ করবে। বাসা থেকে আমি একটা এক্সট্রা ড্রেসও নিয়ে এসেছিলাম, আমি জানতাম ও পানির কাছে আসলে যে কোনোভাবেই হোক ভিজিয়ে ফেলবে, নিজেকে কন্ট্রোল করতে পারবে না, সেটাই হয়েছে। গাড়িতে উঠতে না উঠতেই ঝুম বৃষ্টি, মানে বিচ থেকে পার হতে পেরেছিলাম, বাট গাড়িতে ওঠার মুহূর্তে সবার গায়ে ছিটেফোঁটা বৃষ্টি লেগেই গিয়েছিল, কারণ গাড়িতে ওঠার আগেই বৃষ্টি চলে এসেছিল।
আমরা 3 বউ আর তারিক আর রাজীব ভাই, আমরা 5 জন বড় মানুষ ছিলাম একটা গাড়িতে, আর ওই বাসার ভাইয়া 5টা বাচ্চাকে নিয়ে একটা গাড়িতে এসেছে। ওদেরকে দেখেই বুঝতে পাচ্ছেন ওরা কতটা এনজয় করতে করতে এসেছে। এখন বাসার সামনে এসেও নামতে চাচ্ছে না গাড়ির থেকে। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন আপনারা সবাই, দোয়া করবেন আমাদের জন্যে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, প্লিজ গিভ ইট এ থামস আপ। ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব টু মাই চ্যানেল। থ্যাংক ইউ ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।